আমি নিশ্চিন্তে বলতে পারি বেশিরভাগ বাঙালি পরিবারে এই ভুলটা তো করেই থাকে। রাতের বেলায় ভাত খাওয়া দাওয়ার পরে যে ভাতগুলো বেঁচে যায় সে ভাতগুলো ফ্রিজে রেখে দেওয়া হয় পরের দিন সকালে খাওয়ার জন্য। অ্যান্ড বিলিভ মি, আপনার পরিবার এটা অনেক বড় ভুল করছে। তার কারণ হচ্ছে এই ভিডিওটাতে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে 24 ঘন্টা ফ্রিজে ভাত রাখার পরে সেই ভাতের অবস্থা কি হয়েছে, কতগুলো ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করে ফেলেছে। আর অনেক ভাইরাস অনেক সহজেই ফ্রিজের মধ্যেও সারভাইভ করে যেতে পারে।